हे गाइस जुहार केन्ता अछन समस्ते आशा करुछे बहुत भल थिबे। तो इटा आमे बाहरी गलु आम ट्रिप रे माने छुट्टी कटे आउ ब्लॉग टा मे बहुत लेट रे छाडु छे छुट्टी तो सब कर सरी के आथरे काम स्टार्ट हे गेला ना बट मे का ब्लॉग छाडी नै पड़थे बहुत माने प्रॉब्लम चलितला तो यहा दे गुटे पर गुटे छाडि चल जिमि फुल एन्जॉयमेंट तीन जन चार जन चट्टा बे किच्छे ना बे चिड़ा तो संग मने इटा देखो ना मोर लगेज चट्टा लगेज है इतना गुटे तो सूटकेस थिला आउ ये बैग रे थिला माने बेडशीट फेडशीट एटा मिष्टी रो बैग आउ ये बैग रे थिला खाना पानी आउ एटा मिष्टी रो खेलना ओटा से पके दे छे एटा टाइम पास हे जबा। हां आउ गुटे इम्पोर्टेन्ट कथा आमे धरथलु मास्क जेंटा के वेरी वेरी इम्पोर्टेन्ट इहा दे फेर अतरे कोरोना कोरोना बोली कहउछन ना सेति लागि तो हमर ट्रेन अछे 2:40 रे तो एटा आमे बाहरी गेलु ऑटो रे 2 घरे घर आम बाहरी जाइल कहाँ कि छोट छुआ के नहीं जाए लगेज थी बोले ना ट्रेन में चढ़ावार उतरवाटा टी मत डर लग्सी मैंने एकदम आराम से चढ़ी पार्थमा जेनता हेनता हाथे टाइम धरी कर ही जीवार कथा। तो देख मिस्टी कितनी के पूरा बहुत खुश था एक तो ये टेम्पो मैंने ऑटो तार बहुत फेवरेट से बहुत ऑटो जर्नी ताके बहुत मजा लग्सी तो बहुत खुश थिला आमे भी बहुत खुश थिलु कि बहुत दिन पर एटा थरे बुली जाउछ बोले करि बाहर के नाड़के माने बेसी के दूर नै जिबा बट जाउछ बोलांगी तो बाहर के तो चलु रेलवे स्टेशन रे आथरे भेट पड़मा तो सांग मने आमे इटा पहुंची गलु स्टेशन थी आउ आम ट्रेन तो लागी थिला नो तो बहुत जन जानी भी पके थे ना कि आम कहीं जाऊँ गाँ लगे ये बोले कैन ट्रेन टा लगी थी तो यहाँ ट्रेन आम चढ़ी गलु ना तो आम यहाँ काटी नॉर्मल टिकेट तो जेनती लगे कि आमके बहुत पछतावा लगे पड़ला मिस्टी बापा मत कहले कि एसी काटिद बट मुई मना कली कहले कि थंडा मास है एसी जब बेस थंडा लगला मिस्टी देही तो हमें भल नहीं थी बैचान्स ताकि थंडा जोर हो गला बोले आम ट्रिपटा अधारू फिर कैनसल करदेवा लगे पड़वा बोली मुझे कहली कि ना एसी ते नहीं काटू आम नर्माल साधा रिजर्वेशन थी जीमा जेनटा कि बहुत बढ़िया लगवा मजा भी लगवा एंजॉय करी जीमा बोली मुझे मना कली बट जिते ट्रेन में चढ़लु टिके टाइम पर बहुत पछतावा लगे पड़ला आज ट्रेन बहुत लेट रे छाड़ला बहुत लेट था पचे पचे तो जाकर पूरा घंटे डेढ़ घंटा लेट हो जाता एथर ट्रेन तो छाड़ला सांग मैंने आम ट्रेन तो चलो जीमा एंजॉय करमा आगे Thank you.
সাং মানে দেখলে মিষ্টি বহুত খুশ লা। এটা গোটে পড়লা ব্রিজটে বট ফেরি ব্রিজ উপরে গাঁলে ট্রেন ফের আউথরে কিছু টাইম লাগে অটকে দেলা, তো ফের বি ভাল লাগুতলা নদীটা দেখবার লাগে। হ্যাঁ লোকটে মাছ মাছ ধরুতলা এটা, নদীরে টিকে টিকে পানি থিলা, শুখি যাইতলা বি অধা, বট সুন্দর লাগুতলা দৃশ্যটা। বাকি ইয়াডে লেট হোতলা ট্রেন বলি ভাল নাই লাগুথাই। তারপরে আমি যেতলে ট্রেন চড়ু না টিকে টাইম পরে গাঁ মানে জনা পড়লা কি গরম লাগুছে, শীত নাই লাগবার, যেটাকি বহুত ইরিটেটিং লা। মানে এক তো ভিড় ভাড় নর্মাল বগি থি, তার বাদ ইয়াডে গরম, তার বাদ ইয়াডে লেট্রে ট্রেন ছাড়লা, যেটা কি মানে আগে আমি পৌঁছলে বি রাতে আহরি বহুত লেট হয়ে যাবা বলে ভাবি ভাবি আহরি বহুত টেনশন লাগুতলা। তো অতি মানে বোরিং লাগলা বলে আমি কাণা কলু চলো খানা পিনা হি স্টার্ট করদম বলু, এটা খানা পিনা স্টার্ট কলু, যেন ভাইল মাইন্ডটা ডাইভর্ট হওয়া বলে করি বসিথিলু, যেটা ভাল বি না লাগুথাই, বহুত গরম বি লাগুতলা, কেচকেচা বি লাগুতলা। তো চলুন খানা পিনা টিকে করু বলি আমি এটা টাইম পাস টিকে করলু। ফের তারপরে আসিগলা ট্রেনে লেম্বুচানা, যেটাকি ট্রেনে লেম্বুচানা খাবারটা গোটে অলগা হি মজা থিসি। তো আমি বললাম চলুন চলো লেম্বুচানা হি টিকে খাও টাইম পাস হবা টিকে বলি করি, ফের এটা বনে করলাম লেম্বুচানা। বাকি সে আগর এন্তা মজা নেন সে লেম্বুচানার, ছোট ছোট লা বলে ট্রেনে যাওতলাম লেম্বুচানা খাওতলাম চটপটা একদম পুরা বহুত হি মস্ত লাগুতলা, এটা কিছু নেই একদম এতে মানে সিম্পল স্ট্রেট লাগুতলা, তো কেনতা টেস্ট আমি এক্সপ্লেন আও কেনতা করমি, হেনতা লাগুতলা নো টেস্ট কিছু টেস্ট নাই, প্রাইস বি অধিকা আর সে আঘর নাই না সে মজা। বট ফের বি আনলু পুরা বি নাই খাই, দুইজন তো দুইটা আনলু বট পুরা নাই খাই, টিকে টিকে খাই করি ফিকি দিলু, বিলকুল খাবার ইচ্ছা হি না লাগুথাই, একদম মানে বোরিং হি লাগুতলা। তারপরে এটা আমি টিকে টিকে আমি সোয়াবা লাগি চেষ্টা করলি, ভাইল টিকে শুইবা তাকে রেস্ট মিল যা কে বলি। তো এটা ইয়েতলা না ফের সন্ধ্যা দেখুন বাহারে পুরা অন্ধার এলান, এটা চলতেল চলতেল সন্ধ্যা বি হয়েগলা রাতে হেবারকে আসতলা, এটা মিষ্টি টিকে টিকে শুইবার চেষ্টা করতলা, টিকে শুইগলে তাকে বি টিকে রেস্ট মিল যা বলি, বহুত ধুম হরকত করতলা এটা মিষ্টি। পছাড়ে সিটে ছুয়া মানে বসিলে বলে সেমানকর সঙ্গে একদম ফ্রেন্ড হয়ে সে তার টাইম পাস কেনা কেনা এদিকে করে দেউতলা মিষ্টি, বট আমারটা টাইম পাস নাই হোথাই। তারপরে এটা বাজি এতলা না আট উপরে হয়েছিলা না বোধে, এটা আমি পৌঁছেছিল সম্বলপুরকে আন এটা আমি মগালু কফি মানে স্টেশন রু কফি আনিলু, বড়িয়া মাটির কফরে দিয়েছিল কপটা বহুত সুন্দর হয়েছিল একদম মোটা টিকি বড় বড় কপ, যেন কপকে আমি ধরি করে পলাই আসছি আউথে ঘরকে, যেটাকি মোর বহুত সুখ মাটির জিনিস। তারপরে এটা আমি পৌঁছে যাইছিলাম কিন জায়গা যে মোট টিকে শু নাই পড়বার, তো এটা মানে সে ফ্যাক্টরি এন্তা কিছু যেটাকি আমার সে বেদান্ত ভূষণ এন্তা কিছু গোটে জায়গা লা লাগুছে মোট শু নাই পড়বার। তো এটা দেখুন রাতের নজারা, আও নেক্সট আসলে আমি এথর তো এসি রে হি কটে করে আসমু বলে মাইন্ডে ডিসাইড করে দেলু। তো বহুত হি বোরিং লা আমার এথর জর্নি, বোরিং তো নাই ভাল ইন্টারেস্টিং লা, বট টিকি কমফর্টেবল নাই থাই, সে সিটে বসবারটা গরম লাগুতলা, প্লাস স্মেল বি বেড স্মেল আসুতলা মানে আনকমফর্টেবল লা। কিন্তু ছোট বেলে যেটা আমি যাওতলু ট্রেন জর্নি রে না যেটা হইলে বি আমাকে বহুত মজা লাগুতলা। তো সাং মানে এটা হয়ে যাইছিল রাতে পুরা 11:30 উপরে মিষ্টি উঠি গলা, ও আমি আমার জায়গাকে পৌঁছি গলু, কেনকে পৌঁছিলু দেখুন
ଆମେ ପହଞ୍ଚିଗଲୁ ଭୁବନେଶ୍ୱର। ଆକ୍ଚୁଆଲି ଆମେ ଆସିଛୁ ଏଇଟା ଭୁବନେଶ୍ୱର କି ଆମ ଟ୍ରିପ୍ର ଷ୍ଟାର୍ଟିଂ ଭୁବନେଶ୍ୱର ହେବା ମାନେ ଆମର ଛୁଟିଟା। ତ ରାତିଟା ପୁରା 11:30 ଉପରେ ହେଇଯାଇଥିଲା ନା, ବହୁତ ଲେଟ୍ରେ ଆମେ ପହଞ୍ଚିଲୁ ଏଇଟା। ଭଲେ ଆମେ ଘରୁ ଖାନା ଧରି ପକାଇଥିଲୁ କି ବାଇ ଚାନ୍ସ ଯଦି ରାତି ଲେଟ୍ ହେଇଗଲା ଖାନା ଖୁନି ଯଦି ହୋଟେଲ୍ ଥି ନାଇଁ ମିଳିଲା ବୋଲିକିରି ମୁଇଁ ଖାନା ଟିଫିନ୍ ଆଣି ପକାଇଥିଲି। ଆଉ ବାଟେ ଏଇଟା ଗୋଟେ ଫାଷ୍ଟଫୁଡ଼୍ ସେଣ୍ଟର୍ ମାନେ ଷ୍ଟେସନ୍ର ବାହାରେ ଖୋଲା ଥିଲା, ତ ଆମେ ଭାବିଲୁ ଏଇନୁ ବି କିଛି ଟିକେ ନେଇଯାଉ, ଯେନ୍ ଟିଫିନ୍ ଆଣିଛୁ ତାର୍ ସାଙ୍ଗେ ଖାଇମୁ ବୋଲି ଏଇଟା। ତ ଏଇଟା ଆମେ ପହଞ୍ଚିଗଲୁ ସେ ହୋଟେଲ୍କେ, ହୋଟେଲ୍ ମିଲାନ୍ତ ପ୍ୟାଲେସ୍। ସକାଳେ ଆମେ ଦେଖେଇଦେମି ତାର ପୁରା ଭ୍ୟୁ। ତ ଚାଲୁନ୍, ଆଗରୁ ଆମେ ବୁକ୍ କରିଦେଇଥିଲୁ ଯେ ଗୋଟେ ରକ୍ଷା ହେଇଗଲା, ଆମକେ ହୋଟେଲ୍ର ଲାଗି ବେଶୀ ବୁଲ୍ବାର ନାଇଁ ପଡ଼ିଲା। ଆଉ ଏଇଟା ଆମ ଟିଫିନ୍ ଆଣିଥିଲୁ ଯେନ୍ଟାକି ଆମର ବହୁତ ଲାଇଫ୍ ସେଭିଂ ହେଇଗଲା। ଓକେ ଫ୍ରେଣ୍ଡସ୍, ବାଏ।